এখন আর আগের মতো কষ্ট হয় না, কারণ আমি কষ্টকে সঙ্গী হিসাবে বেছে নিয়েছি। তাই কষ্ট পেলে আর ভয় পাই না, বরং জাপটে ধরে কাছে টেনে নিই। কারণ আমি জানি কষ্ট আমাকে ভাঙতে আসেনি, কষ্ট আমাকে শিখিয়েছে কীভাবে ভেঙে গিয়েও হাসতে হয়। একসময় কষ্ট পেলে খুব কাঁদতাম, কাউকে খুঁজতাম যে আমার চোখের পানি মুছে দেবে। কিন্তু সময় আমাকে বুঝিয়েছে সবাই পাশে থাকার কথা বলে, কিন্তু সবাই শেষ পর্যন্ত পাশে থাকে না। তাই এখন মন খারাপ হলে কারো কাছে অভিযোগ করি না, চুপচাপ একা বসে থাকি, নিজের কষ্টের সঙ্গে কথা বলি। আমি কষ্টকে ভয় পাই না, কারণ কষ্ট আমার খুব পরিচিত। সে আমার গভীর রাতের সঙ্গী, নীরব কান্নার সাক্ষী, আর একাকিত্বের সবচেয়ে সুন্দর সময়। অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করে, এত কষ্ট পেয়েও কীভাবে হাসো? আমি শুধু মুচকে হেসে বলি, হাসিটা আমার অভ্যাস, আর কষ্টটা আমার সঙ্গী। এখন কেউ ছেড়ে গেলে আমি আর কাউকে ধরে রাখি না, কেউ বদলে গেলে নিজেকে দোষ দিই না, আর কেউ কষ্ট দিলে আগের মতো ভেঙে পড়ি না। কারণ আমি শিখে গেছি, যে মানুষ কষ্ট সহ করতে শেখে তাকে একদিন কষ্ট ভয় পেতে শুরু করে। তাই আমি কষ্টকে সঙ্গী হিসাবে বেছে নিয়েছি। কষ্ট হলে এখন আর দরজা বন্ধ করি না, কষ্ট পেলে আগের মতো আর কান্না করি না, বরং হাত বাড়িয়ে বলি, এসো, আমি চিনি তুমি নতুন কেউ নয়, তুমি তো সেই পুরনো সঙ্গী, আমার শ্রেষ্ঠ সঙ্গী, আমার শ্রেষ্ঠ পরিচিত বন্ধু, যাকে কখনোই আমি বলবো না, যে আমাকে বারবার ভেঙেছে, আবার বারবার শক্ত করে শিখিয়েছে। আর এবার কষ্ট পেলেও ভয় পাবো না, কারণ আমি জানি কষ্ট যত গভীরই হোক, আমি তার থেকেও বেশি শক্ত। এখন কষ্ট পেতে পেতে আর কষ্টকে কষ্ট মনে হয় না, এখন কষ্টকে নিজের আপন সঙ্গী হিসাবে বেছে নিয়েছি। এখন আর আগের মতো আমি কষ্ট পাই না, কষ্ট পেলে আর জাপটে ধরি, কষ্ট আসলে আমি আর খুশি হই।